आज मोदी जी नेतृत्व में आम देशर 140 कोटी जनसाधारण एक विकसित भारत लक्ष्य आड़ को अग्रसर आज कौन एवं आज एक पवित्र दिन में नुआ सरकार आपण मैंने आने पर विशेष कर महिला सशक्तिकरण करने आज उपस्थित समस्त मोर सुभद्रा भौणी मानक विशेष कर सारा ओडार एक कोटी सुभद्रा भौणी मानू जो मान सुभद्रा योजन सामिल कर आप समस्त सशक्तकरण करने निष्पत्ति आज एक भव्य कार्यक्रम हो सारा ओडार विभिन्न ब्लक मानक सुभद्रा भौणी मानक नहीं एक सुभद्रा पदयात्रा कार्यक्रम चलु से अवसर में विभिन्न जगह विभिन्न सुभद्रार पदयात्रा कार्यक्रम में सामिल समस्त सुभद्रा भौणी मान को शुभेच्छा और अभिनंदन जनावे बंधुगण आम ब्रह्मपुर टाटा वंदे भारत एक्सप्रेस ओडिशा रेशम सहर ब्रह्मपुर को इस्पात सहर टाटा सहित संयोग कर ये गोटे एपर एक संयोग कर जो कि संपूर्ण भाव ब्रह्मपुर ठार आरंभ हो टाटा मध्य 9 घंटा 5 भुवनेश्वर कटक जखपुरा हरिचंदनपुर केन्दुर लगे झारखंड देखिए आपंकर टाटा नगर में पहुंच ये ब्रह्मपुर एक समृद्ध सहर जहाँ रेशम शाढ़ी सारा भारत बर्ष प्रसिद्ध जहाँ ब्रह्मपुरी पाट ये ब्रह्मपुर पाट पाई आज सारा देश में ये ब्रह्मपुर सहर प्रसिद्ध हो ब्रह्मपुर सहर हिसाब से समस्ते जानते तेणु ये ब्रह्मपुर सहित आम राज्य एभरी एक जोड़ी जो थे कि सारा ओडार ये ब्रह्मपुर सहर एक वाणिज्य केन्द्र एक वाणिज्य केन्द्र होता कारण ये आज आवश्यकता एवं संपूर्ण भाव जब आम ब्रह्मपुर सहर को आम जदि आज आज देखा यह आम ये वंदे भारत एक्सप्रेस चलने द्वारा पर्यटन और वाणिज्य क्षेत्र में दृढ़ अभिवृद्धि वर्तमान आम राज्य में पूरी हावड़ा पूरी राउरकेला एवं ब्रह्मपुर विशाखापट्टनम मध्य तीनोटी वंदे भारत एक्सप्रेस चालू अच्छे आज वंदे भारत राउरकेला हावड़ा एवं रायपुर विशाखापट्टनम जो ओडिशा मध्य चलाचल करवा किसी समय भर आरंभ कर यही तीनोटी वंदे भारत एक्सप्रेस दक्षिण पश्चिम ओडिशार एवं उत्तर ओडिशार लाइफ लाइन हो विशेष करम ओडार जो आदिवासी बहुत अंचल मध्य अच्छी तरह जोजोग अंचल ये निश्चित भाव विकास हमारे माध्यम है से अर्थनैतिक अभिवृद्धि क्षेत्र में निश्चित भाव में सामिल होगी आगामी दिन में आम ओडापी विकास क्षेत्र में सामिल होगी बहुत आगे जीव यह छोटी वंदे भारत ट्रेन आम राज्य विभिन्न सहर से पड़ोसी राज्य सह ये संयोग कर द्रुत विकास प्रगति क्षेत्र में सहायक हो पारे मु बहुत खुशी से भारतीय रेलवे वंदे भारत एक्सप्रेस ट्रेन सेवा व्यतीत ओडिशा रेल संयोग को
ঘনীভূত করিবা পাই অনেক গুরুত্বপূর্ণ ভিত্তিভূমি বিকাশ নিমন্তে পদক্ষেপ নেউছন্তি। চলিত আর্থিক বর্ষরে কেন্দ্র সরকার আম রাজ্যে গুণাপুর করিবানী জুনাগড় নবরঙ্গপুর বাদাম পার্ক কেন্দ্রপড়া বাগেরপতি গরুমহিষাণী মালকানগিরি কানকাপুরম কামরা চকুলিয়া বরগড় নুয়াপড়া এবং সরকার ভালুমুগা এইভাবে ভাবে অনেক গুরুত্বপূর্ণ আপনার আর্থিক রেলপথ অনুমোদন করে সারি এবং এথিপাই কোড়িয়ে হাজার কোটি টাকা আম ওড়িশা সরকারকে অনুমোদন করেছেন এবং ডিজিটাল রেল হব 2024-25 আর্থিক বর্ষে ওড়িশার রেল বিকাশ পাই কেন্দ্র বজেট যেমন কি 10,586 কোটি টাকার ব্যবস্থা করাযাই এবং তা সহ অমৃত ভারত স্টেশন অধীনে আম রাজ্যের শ্রীক্ষেত্র পুরী ও রাজধানী ভুবনেশ্বরকে মিশাই মোট 52টি রেল স্টেশনর আধুনিকীকরণ এবং সম্প্রসারণ এটিরে করাযাচ্ছে। ওড়িশার সামগ্রিক উন্নতি পাই মোদী সরকার যে অর্থ অভাব রাখি কোটি কোটি টঙ্কা দেয় রাষ্ট্র উদ্দেশ্যে হেউথিবা এই প্রকল্প গুড়িক প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী আম ওড়িশাবাসীকে ভাল পাইবা ও প্রতিবদ্ধতার প্রতীক আপনার শুভেচ্ছা ও আশীর্বাদ আজ ওড়িশার মধ্যে নূয় সরকার প্রতিষ্ঠা হয়ে পাইছে। আজ আপনার আশীর্বাদ যে ওড়িশার নূয় সরকার আপনার আছেন লোকের সরকার এবং এই সরকার আগামী কিছু দিন ভিতরে ইয়ে 100 দিন পূরণ হওয়া যাচ্ছে সেইপা আমার সরকার মধ্যে অনেক গুরুত্বপূর্ণ যোজনা গুড়ি আজ ডবলিন সরকার আসবা দ্বারা যাকি ওড়িশার গোটি নূয় ওড়িশা গঠন হয়ে পড়ব সমৃদ্ধি ওড়িশা গঠন হব এবং 2025 যেতে স্বতন্ত্র উত্তরপ্রদেশের শতবর্ষ পূর্তি পালন হব সেতবে আমি সমস্তে এই শতবর্ষে সমৃদ্ধ ওড়িশা গঠন করা সহ মোদীজীর 1947 বিকশিত ভারত আমি সমৃদ্ধ ওড়িশাকে যোড়িকি আমি 2027 ভারত বর্ষে যে বিকশিত ভারত হব ওড়িশা যে আমার ভারত বর্ষের যে নূয় রেল তারিখ যে বিকাশ রেল সেটিতে প্রথম মোদি ওড়িশা হব বিকশিত ওড়িশা ভারত বর্ষের নম্বর ওয়ান হব সেইপা আজ এক নূয় যুগ আরম্ভ হয়েছে আপনার এই সহায়ক বন্ধুগণ এটি আপনার সমস্তকে কহা চাহে ওড়িশার বিশেষ করতে রেল ভিত্তিভূমির বিকাশ পাই কেন্দ্র সরকার ওড়িশাকে 1,00,000 কোটি দেওয়া যোজনা রাখি এবং সেটিতে এই ওড়িশার যে 1,00,000 কোটি হব সেটিতে বর্তমান সুদ্ধা মধ্যে 70,000 কোটি টঙ্কা এই ওড়িশাকে মোদী সরকার সময়ের এই টঙ্কা মধ্যে আসি সারিলাম আগামী দিনের মধ্যে অনেক গুলায় আহরি রেল করিডর যে সৃষ্টি হওয়ার যোজনা আছে যেপাই কি মধ্যে ওড়িশার রেল নেটওয়ার্কের দক্ষতা বৃদ্ধি পাই ওড়িশা এক গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করব এবং এই যে রেল যোজনা সহিত আপনার NHAI মধ্যে 75,000 কোটি টাকা খরচ হয়েকি আপনার সারা ওড়িশাকে পশ্চিম আর পূর্বক এবং দক্ষিণ আপনার উদ্ধার এইভাবে ভাবে এবং আপনার NHAI ক্ষেত্রে এক গ্রিন ফিল্ড সৃষ্টি হব আপনার আপনার অনেক গুলায় জাতীয় রাজপথ সৃষ্টি হব যেটি কি আপনার ইন্ডস্ট্রিয়াল হব পাই IT হব পাই এবং আপনার পোর্ট বেস ইন্ডস্ট্রি পাই যেভাবে ভাবে আজ আমি সরকার নিষ্পতি নেউচি এ রেলওয়া গোটে বহুত বড় গুরুত্ব ভূমিকা নেব এবং আজ এই শুভ অবসরে আমি আপনার সমস্ত আউ থে পুঁ থেকে সমস্ত অনেক অনেক শুভেচ্ছা জনাওছি ধন্যবাদ জনাওছি এবং আগামী আমার সেপ্টেম্বর মাস 17 তারিখে সুভদ্রা যোজনার শুভ লঞ্চিং পাই শুভ উদ্ঘাটন পাই আপনার মাননীয় প্রধানমন্ত্রীজি ওড়িশাকে আসুচ্ছন্তি ভুবনেশ্বরকে আসুচ্ছন্তি সমস্ত লক্ষ্যে মহিলা আসবে এবং তা সহ সমস্ত ভাই ভাইমানকে মুঁ অনুরোধ করবি আপনার মধ্যে ভুবনেশ্বরকে আসিকি মাননীয় প্রধানমন্ত্রী যেমন সুভদ্রা যোজনাকে লঞ্চিং করবে সেটি আপনার উপস্থিত রয়ে তাকে সাফল্য মানিত করবে বর্তমান আমি সমস্তে রেলওয়ে স্টেশনকে যা 4 নম্বর আপনার যেমন অছি প্ল্যাটফর্মকে সেটি আমার বন্দে ভারত এক্সপ্রেসকে আমি শুভারম্ভ করিবা প্রধানমন্ত্রী করিবে ও সমস্ত আপনার আজ ইয়ে এই সভায় উপস্থিত ধন্যবাদ দিচ্ছি এবং বক্তব্য শেষ করছি ভারত মাতা কি ভারত।
जदि आपण को आम वीडियो भल लगा तबे आम चैनल को लाइक शेयर और सब्सक्राइब करने को जमा भी भूलु नहीं।